ভিডিওটি জুনিয়র হোমিওপ্যাথিক চিকিৎসক বন্ধুদের দেখানোর জন্য এবং শেখানোর জন্য, কারণ এটি একটি অ্যাকিউট কেস। সাধারণত ক্রনিক কেসেই বেশি দেখাচ্ছি, অ্যাকিউট কেস আমার কাছে কম আসে। তো একটি কাশি আমাদের একজন জুনিয়র হোমিওপ্যাথিক ডাক্তার কদিন ধরে দেখছে, তো কমাতে পারেনি বলে নিয়ে এসেছে। চেষ্টা করেছে, চেষ্টা সে কসুর করেনি। তোমার কি মুখ দেখানো যাবে না? যাবে না। তো এই জুনিয়র ডাক্তার ও চেষ্টা করেছে। তুমি কি কি ওষুধ দিয়েছো এই কাশির জন্যে? আর্সেনিক মানে হিপার সালফার দিয়েছো, কারণ গরমে কমছে, এটা জল দিয়েছো। কাশিটা গরম সেক লাগালে কমছে, গরম কিছু খেলে কমছে। কতদিন হলো কাশিটা? So this is an acute case. The patient is suffering from cough for last 1 week. কেস চেকিং করেছে ডক্টর চন্দ্রনা নট্ট। শুলে বাড়ছে, গরম কিছু খেলে কমছে, গরম সেঁক গলায় লাগলেও একটু আরাম লাগে, তার সাথে কোমরে ব্যথা আছে, লাম্বার পেন আছে। কাশির কারণ এরা জিজ্ঞাসা করেনি গুছিয়ে, আমি জিজ্ঞাসা করতে জানলাম যে ভোর সকালে 6টার দিকে চান টান করেছে বেশ কিছুদিন, প্রায় অনেক দিন থেকেই করো না ইদানিং করছো? সব সময় করে, সকালবেলা চান করে, ভোরবেলা চান করার একটা অভ্যাস। তো আর অন্যান্য সিমটম আছে, অ্যাকিউট কেসে তো এত সিমটম দরকার হবে না। আছে মাংস খেতে ভালোবাসে, লঙ্কা খায়, লবণ খায়, সব 3টে প্লাস ছাড়া উনি ভদ্রমহিলা দেখেননি। মিষ্টি খায়, টক খায়, কোল্ড ড্রিঙ্ক খায়, পাঞ্জেন্ট ফুড খায়, সব 3+। এত 3+ কেন? সবই 3+। ফিয়ার অফ স্নেকস। তো এই রোগীর জন্য কি ওষুধ ভাবা যেতে পারে? কাশি 1 সপ্তাহ, শুলে বাড়ে রিউমেক্স, কোনিয়াম, হাইসামাস, এসব ওষুধগুলো আছে। গরমে কমে, গরম জল খেলে কমে, গরম সেঁক দিলে কমে, গরম জল খেলে কমে, কস্টিকামের অ্যান্টি হয়ে যায়। কস্টিকামে সবসময় ঠান্ডা জল খেলে কমে। শুলে বাড়ে, হাইসামাস আছে, রিউমেক্স আছে, এসব আছে। চন্দনা দেবী, আপনি কিছু ওষুধ ভাবছেন? হিপার সালফার ও তো দিয়েছে। হিপার সালফার কত দিয়েছ? 30 দিন। তাহলে হাই পাওয়ার দিতে চান? উনি 30-তে কমেনি, 200 দিতে চান। আপনি কিছু বলবেন দিদিমণি? না। অশোকবাবু, আপনি এই কেসটা শুনে কি মনে হচ্ছে? হিপার সালফার একদম আসছে এখনো পর্যন্ত, ল্যাককানাইনাম আসছে, যে সাপের ভয় আছে। সাপের ভয় আছে, ল্যাককানাইনাম আসছে। কি আপনি দেন? আর কেউ কিছু আসছে? কস্টিকাম মডারেটি উল্টো হয়ে যাচ্ছে, তাও তুমি রাজি? তাও রাজি কেন? কাছতে কাছতে তো চাপ পড়লে, এগুলো হচ্ছে কমন সেন্স। যখন নার্ভে খুব বেশি চাপ পড়ছে তখন হোর্সনেস আসতেও পারে, তেমন হোর্সনেস নেই। একজন বলছে বেলোডোনা। হোর্সনেস হচ্ছে। তোমার নাম বলো? তো গলাটা একটু ভেঙে গেছে কাছতে কাছতে, একটু ভেঙে গেছে। সো দি সিলেক্টেড মেডিসিন ইজ রাস্টক্স। পরপর ঠান্ডা জলে চান করেছে এই শীতের দিনে। আমি জিজ্ঞাসা করলাম গরম জলে চান করেছো? না, ঠান্ডা জলে বরাবরই করে, কিন্তু ঠান্ডা পড়ে তার সহ্য হয়নি। সো কোল্ড বাথ নাম্বার 1। নাম্বার 2, যে রেপার্টরি দেখলাম যে গরম কিছুতে কমে, তার মধ্যে কয়েকটা ওষুধ আছে, তার মধ্যে রাস্টক্স আছে। তাহলে আমার কজেশনটা আমি ধরতে পারি এটাই। কজেশনও বাইরে কোথাও বেড়াতে যায়নি, জানলার পাশে বসেছিল কিনা বা কোল্ড ড্রিঙ্কস খেয়েছিল কিনা আমার কোনো হিস্ট্রি নেই। ওয়ার্ম ফ্লুইড অ্যামিলেশন, আর্সেনিক, লাইকো, নাক্স, রাস্টক্স, সাইলিশিয়া। নাম্বার 3, এই রোগের এর সঙ্গে একটা বাতের ব্যথা চলছে, কোমরে ব্যথা, সাইটিকা। সো রিউমেটিক পেন, রাস্টক্স, কজেশন, রাস্টক্স, moderate Rastox. So Rastox is the selected medicine. I do like to prescribe Rastox 1006 doses এবং আশা করি এতে কাশি চলে যাবে।